এই তো নিয়ে চলে এসেছি আমার চাউমিনের রেসিপি। এবারে এক এক করে তাড়াতাড়ি করে কাজটা করতে শুরু করে দিই। না, ফার্স্টে বাদামটা বাটতে হবে, ঠিক আছে। এরপরে এটাকে কুচিয়ে নিই। খাচ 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 খাচ। না, তেলটাকে ভালো করে গরম করি। না, এবারে আরো অন্যান্য কাজ আছে, চলো তাড়াতাড়ি করে সেরে নেওয়া যাক। প্রথমে সবজিগুলোকে ভেজে নিই। এই তো আমাদের স্পেশাল চাউমিন রেডি। এরপর চাউমিনটাকে তুলে তাতে ভালো করে একটু সস লাগিয়ে বাদাম সবজিগুলো দিয়ে দিলাম। এবারে নিয়ে যাই বউয়ের কাছে, দেখি বউ কি বলে। চম্পা, এনে খা। সেই তো দেখছি ভালোই করেছিস, দাঁড়া আগে খেয়ে দেখি। সত্যিই তুই ভালো করেছিস। আরে আমি হচ্ছে চাউমিনের মাস্টার। তাই তো বন্ধুরা, তো চাউমিনটা কেমন হয়েছে তোমরাও কমেন্টে জানাতে ভুলো না।